আজকের ভিডিওতে আমরা আনবক্সিং করব ওয়াইরেস্টোর ব্লুটুথ ইয়ারবাডস। চায়না থেকে আসছে এটা। এর সাথে একটা পাউচ দিছে। এই যে হলো এটা বক্স, রিয়েল ওয়্যারলেস কলিং মিউজিক। এখানে কি দিছে? এটা মেন স্পিকার। এটা হলো স্পেসিফিকেশনস। ওয়ার্কিং ডিস্টেন্স 10 মিটার, চার্জিং টাইম 1 থেকে 2 ঘন্টা। প্রতিটা ইয়ারবাডসের 4 ঘন্টা চার্জ থাকে একবার ফুল চার্জ দেওয়ার পরে। এখন বক্সটা খুলতেছি। এক্সট্রা এয়ার টিপস। এটা হলো ইনস্ট্রাকশনস। এখানে দিয়ে দিছি কিভাবে কি ব্যবহার করতে হবে। এটা হলো চার্জার, যে কোনো অ্যাডাপ্টার লাগায় চার্জ দিতে পারবেন। এগুলো হলো ইয়ারবাডস। এখানে টাচ সেন্সিটিভিটি আছে, আপনারা মিউজিক চেঞ্জ করতে পারবেন অথবা গান পজ করতে পারবেন। এটা লাইটও আছে, লেফট রাইট ইন্ডিকেটর আছে, এটা অনেক ভালো করছে। এটা হলো বক্স প্লাস চার্জার, এটার মাধ্যমে রাখা চার্জ করতে পারবেন। ম্যাগনেট আছে, রাখলে অটোমেটিক ভিতরে ঢুকে যায়। আর এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, এটার মাধ্যমে দেখায় যে কত % চার্জ আছে বক্সটার মধ্যে। এই যে এই তারটা দিয়ে আপনারা যে এখানে চার্জ করতে পারবেন, যে কোনো অ্যাডাপ্টারে লাগায়া। আর এটা থেকে চাইলে আপনারা আপনাদের স্মার্টফোনে চার্জ করতে পারবেন, যে এইখানে লাগায়া। এটার মধ্যে 1200 mAh এর ব্যাটারি আছে। আর এই জায়গায় একটু ট্রান্সপারেন্ট দিছে জায়গাটা, এটা অনেক ভালো করছে। আপনারা লাগানো অবস্থায় দেখতে পারবেন যে কত % চার্জ আছে এটার মধ্যে। আপনারা চাইলে আপনাদের অন্য কোনো ইয়ারফোন থাকলে এটাও পাউচে রাখতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আমি অন্য একটা ভিডিওতে এটা রিভিউ দিব। এটার দাম 750 টাকা, দ্বারা যে আমি অফারে পাইছিলাম 500 টাকা অর্ডার করছি। আমি লিঙ্ক দিয়ে দিতেছি ডেসক্রিপশনে কিভাবে অর্ডার করতে পারবেন। আর এটা হলো দারাজ মলের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এটা। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।